বিড়াল বিড়াল একটি গৃহস্থ প্রজাতি বা ছোট মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। বিড়াল পুষতে অনেকেই পছন্দ করি, আর খুব সহজে পোষ মানার কারণে বিশ্ব জুড়ে এই প্রাণীর যথেষ্ট কদর রয়েছে। তবে পছন্দের এই প্রাণী যে আবার কোনো কোনো প্রজাতির কাছে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা অনেকেরই হয়তো জানা নেই। অনেকেই হয়তো জানেন না, বন্য ও পোষা বিড়ালের হাতে অস্ট্রেলিয়ায় প্রতিদিন 10 লাখেরও বেশি পাখি মারা যাচ্ছে। সম্প্রতি বায়োলজিক্যাল কনভার্সন জার্নালে প্রকাশিত এক গবেষণার নিবন্ধে এই কথাটি বলা হয়েছে। তো ভিউয়ার্স, আমরাও আমাদের পোষা বিড়ালটির ভিতরে পাখি শিকার করার এবং পাখি মারার একটা প্রবণতা লক্ষ্য করেছি। তাই তো আমাদের পিক্সি চোখের পলকে সুযোগ পেলেই পাখির খোঁজে বাসার জানলা ও বারান্দায় কী করে সেটা একটু দেখি। এবং আমরা যখন বুঝতে পেরেছি পাখি শিকার করতে গিয়ে কিংবা দেখতে গিয়ে আমাদের বিড়ালটি নিচে পড়ে যেতে পারে কিংবা কোনো বিপদ ঘটতে পারে, তখন আর কি করা। তার নিরাপত্তার জন্য প্রোটেকশন হিসাবে পুরো বারান্দা জাল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তো চলুন একটু দেখি বারান্দার জাল দেওয়ার আগে ও পরে আমাদের পিক্সির কিছু কর্মকাণ্ড এবং পাখির সাথে তার কী ধরনের বন্ধুত্ব গড়ে উঠেছিল সেটাই একটু দেখি। তো ভিউয়ার্স, আমরা নিশ্চয়ই বিড়াল ও টুনটুনির সে গল্পটির কথা জানি। গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে। সে বেগুন গাছের পাতার ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতরে 3টি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা। তারা উঠতে পারে না, চোখও মেলতে পারে না, খালি হাঁ করে আর চিটি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে, কি করছিস লা টুনটুনি? টুনটুনি তার মাথা হেট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে, প্রণাম হই মহারানী। তাতে বিড়ালটি ভারী খুশি হয়ে চলে গেল। এমনই করে সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বললে সে খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলি বড় হয়ে গেছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বললে, বাছা তোরা উঠতে পারবি? ছানারা বললে, হ্যাঁ মা পারবো। টুনটুনি বললে, তবে দেখো তো ওই তালগাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে বললে, এখন দুষ্ট বিড়াল আসুক দেখি। খানিক বাদেই বিড়াল এসে বললে, কি করছিস লা টুনটুনি? তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বললে, দূর হ লক্ষ্মী ছাড়া বিড়াল নে। বলেই সে ফড়ক করে উড়ে পালালো। দুষ্ট বিড়াল দাঁত খিঁচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকে ধরতে পারলো না, ছানাও খেতে পেল না, খালি বেগুন গাছের খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল। তো ভিউয়ার্স, আমাদেরকে বুঝতে হবে আমরা যখন একটি বিড়াল পুষবো তখন যা কিছুই করা হোক না কেন পাখির প্রতি তার একটা আলাদা আকর্ষণ থাকবে। তার স্বভাবেরই বৈশিষ্ট্য এটা। আপনি আপনার পোষা বিড়ালটির নিরাপত্তার কথা ভাবেন, এবং আপনি যদি কোনো বাড়ির 3তলা 4তলা কিংবা বাড়ির উপরের দিকে বসবাস করেন তবে নিশ্চয়ই আপনার বিড়ালটির নিরাপত্তার কথা চিন্তা করবেন, এবং তার নিরাপত্তার স্বার্থে যে ধরনের প্রোটেকশন নেওয়া দরকার নিশ্চয়ই সেটা নিতে দেরি করবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আমাদের পিক্সির জন্য দোয়া করবেন। পিক্সির জন্য যদি কোনো আদেশ উপদেশ থেকে থাকে আপনাদের কাছে সেটাও দিতে পারেন। পিক্সির নেক্সট আপডেট দেখা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।